সারা জীবন তো শুধু সংসারের জন্য কেঁদে গেলাম, মায়ার কান্না কেঁদে গেলাম, কিন্তু এই জগতে ভগবানের জন্য দুফোঁটা চোখের জল ফেলা হলো না। তাই আমাদের সকলের প্রার্থনা, হে গৌর সুন্দর, শুধু এই জন্মে নয়, প্রতিটা জন্ম জন্মান্তরের জন্য আমি গৌর বলি কাঁদিতে পারি। মহাপ্রভু কলিজীবের প্রত্যেকটা দাঁড়ে দাঁড়ে গিয়ে বলছে, ও মা, আমাকে একটু জায়গা ভিক্ষা দেবে মা, একটু জায়গা ভিক্ষা দাও মা, আমি একটু হরি নাম করব, একটু কৃষ্ণ নাম করব। কেউ জায়গা দিল না। বিষণ্ণ বদনে গৌর সুন্দর চলে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলিए चैतन्य महाप्रभु की, बोलिए जय। चैतन्य महाप्रभु की, জয় হোক, চৈতন্য মহাপ্রভু। জয়। মহাপ্রভু চলে যাচ্ছে, মুখে তার কৃষ্ণ নাম। কেউ জায়গা ভিক্ষা দিল না। যার জন্য জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড কাঁদে, সেই ভগবান আজকে কাঁদছে।
যখন চলে যাচ্ছে নদিয়ার পথ ধরে, নদিয়া নবদ্বীপের পথ ধরে, দূর থেকে এক ভক্ত আমার গৌর সুন্দরকে দর্শন করে ছুটে এসে একেবারে ষষ্ঠাঙ্গে চরণে প্রণাম করেছে। গৌর সুন্দর যে এসে প্রণাম করেছে, গৌর সুন্দর চমকে উঠেছে। কে কে তুমি? তুমি এমনি ভাবে ছুটে এসে তুমি আমার চরণে আছাড় খেয়ে পড়লে, কে তুমি? প্রভু একটিবার আমার দিকে চেয়ে দেখো, আমি কে? আমাকে চিনতে পারছো না? তিনি যে ভগবান, তিনার কিছু অজানা আছে মা? কোনো অজানা কিছু নেই। যেমনি ভক্তের বদন পানে চেয়েছে, বদন পানে চেয়ে বলছে, ও তুমি না আমার সেই নারদমণি? এবে হয়েছ তুমি শ্রীবাস পণ্ডিত। বাহ, এসো শ্রীবাস, তুমি আমার চরণে কেন? এসো, আমার বুকে এসো। ভক্তকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন আমার গৌর সুন্দর, আলিঙ্গন করলেন। আচ্ছা মায়েরা, ভগবানকে ভালোবাসে কারা? ভগবানকে সব থেকে ভালোবাসে কারা? ভক্ত। আর ভক্তকে ভালোবাসে কে? ভগবান। এ জগতে যে যাকে ভালোবাসে না, তার মুখ দেখলেই তার দুঃখটাও কিছুটা হলে বুঝে নেওয়া যায়। ভালোবাসা যদি সঠিকই হয়। যেমনি শ্রীবাস পণ্ডিত গৌর বদনের দিকে চেয়েছে, দেখছে গৌর সুন্দরের দুটি নয়নে অশ্রু। অশ্রু দেখে শ্রীবাস পণ্ডিত বলছে, প্রভু তোমার চোখে জল, তোমার চোখে জল, তুমি কাঁদছো প্রভু? তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল কেন? বলো না প্রভু, তুমি কাঁদছো? যার জন্য জগৎ কাঁদে। প্রভু মানুষ কাঁদতে পারে, মানুষ জ্বালায় কাঁদে, যন্ত্রণায় কাঁদে, মানুষ অভাবে কাঁদে, স্বভাবে কাঁদে, দুঃখে কাঁদে, ধনের আশায় কাঁদে, জনের আশায় কাঁদে। মানুষ কাঁদতে পারে, কিন্তু তুমি তো ভগবান, যে সকল দুঃখের উপরে, যাকে ত্রিতাপ জ্বালা কোনোদিন স্পর্শ করতে পারে না। মানুষ কাঁদে, ত্রিতাপ জ্বালায় কাঁদে, যন্ত্রণায় কাঁদে, কিন্তু তুমি ভগবান। তুমি ভগবান হয়ে তোমার চোখে জল কেন প্রভু? একটুবার বলো। গৌর সুন্দর বললেন, শ্রীবাস, ও শ্রীবাস, আমি কাঁদছি কেন জানো? কেন প্রভু? আমায় বলো, কি হয়েছে, কি দুঃখ তোমার? আচ্ছা শ্রীবাস, বলি শোনো, আমি যদি তোমার কাছে কোনো একটা কি জিনিস চাই, তুমি আমায় দেবে? শ্রীবাস পণ্ডিত অবাক হয়ে গেছে, আমার কাছে তুমি কোনো জিনিস চাইবে আর আমি দেব না, তা হতে পারে? বলো তুমি কি চাইবে প্রভু? সঙ্গে সঙ্গে মহাপ্রভু বলছেন, শ্রীবাস তুমি দেবে তো? তুমি আমায় ফিরিয়ে দেবে না তো? ফিরিয়ে দেব? কি আছে আমার, কি দেব তোমার? আমার বলতে তো কিছু নেই। ও মায়েরা, আমার বলতে কিছু আছে? যা আছে তো সব আমার ভগবানের দেওয়া, আমার নিজের বলতে কিছু নেই। তখন শ্রীবাস পণ্ডিত বলছে, প্রভু তুমি বুক ফুটে যখন বলেছো, বলো তুমি কি চাও? বলি শ্রীবাস, আমাকে একটু জায়গা ভিক্ষা দেবে শ্রীবাস? সঙ্গে সঙ্গে শ্রীবাস পণ্ডিত বলছে, প্রভু তুমি কি বললে? আমি তোমায় জায়গা ভিক্ষা দেব?
এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড যার শ্রীচরণের তলদেশে, এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড যার চরণী, সেই ভগবান আমার কাছে জায়গা ভিক্ষা চাইছে। ওগো ভগবান, কি আছে আমার বলো, কি দেব আমার বলতে যা কিছু সবই যে তোমার। ওগো দয়াময়, আমার বলতে কিছু নাই ভগবান। ওগো কৃপাময়, করুণা তুমি আমার বলতে কিছু নেই, কি দেব তোমায়। তবে তুমি যখন মুখ ফুটে চেয়েছো, আমি তোমায় দেব। প্রভু, শুধু এই বহিরঙ্গনটা নয়, শুধু বহিরঙ্গন নয়, বহিরঙ্গন আর অন্তরঙ্গন আমি দুই তোমার শ্রীচরণে আমি সমর্পণ করে দিলাম জনমের মতো। কিন্তু আমি দেব বললেই তো আর দেওয়া হলো না। আমি তোমার চরণে দিলাম ঠিকই, কিন্তু প্রভু গো, দেব বললেই তো দেওয়া হলো না। তোমার চরণে আমি বহিরঙ্গন অন্তরঙ্গন দুই জনমের মতো সমর্পণ করে দিলাম প্রভু গো। তুমি কৃপা করে গ্রহণ কর। ওগো দয়াময়, তুমি কৃপা করে তুমি গ্রহণ করো। তুমি কৃপা করে তুমি গ্রহণ করো। ওগো দয়াময়, তুমি কৃপা করে তুমি গ্রহণ করো। হে দয়াময়, আমি আমার দেহটা তোমাকে দিয়েছি ঠিকই, কিন্তু আমার এই দেহটা অযোগ্য দেহ। এই অযোগ্য দেহটা আমি তোমায় দিলাম ঠিকই, কিন্তু তুমি কৃপা করে গ্রহণ করো। তুমি যে জীব। কৃপাময়, তুমি যে দয়াময়, তুমি যে করুণাময়, তুমি জগতের পিতা। দেখো ভক্তের প্রার্থনাটা কেমন। প্রভু নিজের বলতে আমি নিজের বলতে কিছু রাখি নাই গো। তুমি কৃপা করি
আমি নিজের বলতে হে গৌর সুন্দর নিজের বলতে কিছু রাখি নাই গো। তুমি নিজ গুণে এই অযোগ্য দেহ তুমি গো প্রভু তুমি আমায় আশীর্বাদ করে দাও আমি যত জন্ম আসবো এই ধরাধামে আমি যেন গৌর বলে কাঁদিতে পারি যেন গৌর বলে আমি কাঁদিতে পারি যেন গৌর বলে আমি কাঁদিতে পারি যেন গৌর বলে আমি গৌর প্রেমানন্দে হরি বল কাঁদিতে পারি অহদিশি নিশি যেন ও ঝরে নয়ন বাড়ি এ প্রভু এই মনুষ্য জন্ম তখনই সার্থক হয় মা যখন গৌর বলে দুফোঁটা চোখের জল ফেলা যায় সারা জীবন তো শুধু সংসারের জন্য কেঁদে গেলাম মায়ার কান্না কেঁদে গেলাম কিন্তু এই জগতে ভগবানের জন্য দুফোঁটা চোখের জল ফেলা হলো না তাই আমাদের সকলের প্রার্থনা হে গৌর সুন্দর শুধু এ জন্মে নয় প্রতিটা জন্ম জন্মান্তরের জন্য আমি গৌর বলি কাঁদিতে পারি আমি যেন গৌর বলে কাঁদিতে পারি গৌর বলতে যেন ও ঝরে নয়ন বাড়ি যেন গৌর বলে কাঁদিতে পারি গৌর বলে যেন গৌর বলে যেন দুটি ঝরে নয়ন বাড়ি গৌর বলে যেন কাঁদিতে পারি শুধু এ জন্মে নয়
জন্মে যেন গৌর বলি আমি কাঁদিতে পারি আমার ঝরে গৌর বলিতে নয়ন বাড়ি ও গয়ে জন্মে না প্রতি জনমে জনমে আমার গৌর বলিতে ঝরে নয়ন বাড়ি শুধু এ জন্মে নয় জন্মে জন্মে আমার গৌর বলিতে ঝরে নয়ন বাড়ি শুধু এ জন্মে নয় জন্মে জন্মে আমি গৌর বলে যেন কাঁদিতে পারি শুধু এ জন্মে নয় জন্মে জন্মে আমি গৌর বলে যেন কাঁদিতে পারি এ জন্মে নয় প্রভু জনমে জনমে ওই চরণ বড় আশাধারী শুধু এ জন্মে নয় প্রভু জনমে জনমে তোমার নামে কাঁদিতে পারি শুধু এ জন্মে নয় জন্মে জন্মে প্রভু তোমার নামে কাঁদিতে পারি এ জন্মে নয় জন্মে যেন জন্মে তোমার নামে ঝরে বাড়ি এ জন্মে তাই গৌর প্রেমানন্দে হরি বল। তোমার নামে ঝরে বাড়ি এ জন্মে নয় জন্মে ও জন্মে গো তোমার নামে ঝরে বাড়ি জন্মে নয় জন্মে জন্মে তোমার নামে ঝরে বাড়ি জন্মে নয় জন্মে জন্মে তোমার নামে ঝরে বাড়ি জন গৌর বলি কাঁদিতে পারি শুধু এ জন্মে নয় জন্মে জন্মে যেন আমি গৌর বলে কাঁদতে পারি প্রভু তুমি আমায় আশীর্বাদ করে দাও তাই সর্বপ্রথম মহাপ্রভু শ্রীবাস অঙ্গনাই হরিনাম সংকীর্তন আরম্ভ করেছিলেন শ্রীবাস কত বড় ভক্ত শ্রী শব্দের অর্থ হচ্ছে সুন্দর বাস শব্দে বাসস্থান যার বাসাটা সুন্দর সেইখানেই আমার মহাপ্রভু বিরাজ করেন বলে যার বাসা সুন্দর তার আঙিনাই থাকেন আমার মহাপ্রভু বলে হ্যাঁ বলে বাহ্যিক জগতের কোনো বাসা নয় বাহ্যিক জগতের যে ইট কাঠ পাথর সিমেন্ট বালি দিয়ে যে বাড়িগুলো তৈরি হয় যে বাসাগুলো তৈরি হয় সেই বাসা নয় কিন্তু সেই মন্দির নয় বলে ও বাসাটা শুধু সুন্দর করলে হবে না তাহলে কোনটা সুন্দর করতে হবে এই দেহ মন্দিরটা সুন্দর করতে হবে এই দেহ বাসস্থানটা সুন্দর করতে হবে মনটাকে পরিষ্কার স্বচ্ছ রাখতে হবে বলে জল জল যদি পরিষ্কার থাকে তবেই না সেই গগনের চাঁদটা ওই জলের মধ্যে দেখতে পাওয়া যায় কিন্তু জলে যদি পানা ভর্তি থাকে তাহলে কি ওই গগনের চন্দ্রটা কি দেখা যায় জলের মধ্যে কখনো দেখা যায় না ঠিক তদ্রূপ এই হৃদয়টা সুন্দর করে স্বচ্ছ পরিষ্কার করতে হবে তবেই না গৌর সুন্দরকে দর্শন করতে পারবে গৌর সুন্দর বিরাজ করবে কিন্তু যদি এই দেহের মধ্যে নোংরা আবর্জনায় ভর্তি থাকে তাহলে সেই মন্দিরে কখনো আমার ভগবান থাকতে পারে না তাই শ্রীবাসের মতো ভক্ত এ জগতে আর কেহ নাই তাই সেই শ্রীবাস অঙ্গিনায় মহাপ্রভু কীর্তন করছেন সারা নিশি ধরে চলুন সবাই মিলে একটু আমরা
আমার মহাপ্রভুর সঙ্গে একটু কীর্তন গাইব সবাই মিলে। ও প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। তাই গো প্রেমানন্দে হরি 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 নামের বন্যা ঝেলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা ঝেলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা ঝেলো। এমন বন্যা দেখি নাই ও মানুষ শুকনাতে তোলা। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়। বন্যা দেখি নাই ও মানুষ শুকনাতে তোলায়। বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়। ও মা, এমন বন্যা আবার হয়েছে নাকি কোনোদিন? এমন বন্যা দেখেছেন যে মানুষ শুকনোতেই তলিয়ে যাচ্ছে? হ্যাঁ, এটা কিসের বন্যা? এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়। বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়। ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার নাই। ও গো ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার নাই। দেখো ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার নাই। ওগো ডুবলো নদীর পুরুষ নারী জাতের বিচার নাই। ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস যে কাজের ছেলে সে বুঝি তোরে গেল। হরিদাস যে কাজের ছেলে সেও বুঝি তোরে গেল। আরে হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী। যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী। জয় বলি হারি আর তরঙ্গ ভারী। বন্যার যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী। যাই বলি হারি ও তার তরঙ্গ ভারী। প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী। আবার প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী। ও দেখো সেই তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী। আবার প্রেম তরঙ্গে খেলছে খেলা গোলক বিহারী। তার সঙ্গে প্রভু, ও তার সঙ্গে প্রভু, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল। সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল। হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে